অংশের সমাপ্তি হয়েছে। আমরা এবার মূল অংশে পৌঁছচ্ছি। আমরা আমাদের থিম সং দিয়ে আমরা শিলন কেন্দ্র সারা বছর কি করি গানের মধ্য দিয়ে আপনারা সেই পরিচয়টা পাবেন। সভাপতি শ্রীমতী ছবি দে কবির ছবিতে মাল্যদান করছেন। শুরু করছি সলিল চৌধুরী জন্ম শতবর্ষ উৎসব। দেখুন দর্শকদের বলছি এই মিউজিকটা ভালো করে আপনারা শুনুন, ভালো করে লক্ষ্য করুন, শুনুন। কোন পুরনো বাংলা গান মনে পড়ছে? সলিল চৌধুরীর সৃষ্টি একটা হাত পেয়েছে। একটি বিখ্যাত বাংলা গান শ্যামল মিত্রকে দিয়ে গাইয়েছিলেন, সেই গানটিকে তিনি ব্যবহার করলেন আনন্দের টাইটেল ট্র্যাকে। শুনুন গানটা। সুরঙ্গনা আমার
ভাবনা মেলে যে পাখনা ছুঁয়ে তো ছোঁয় না কত দূরে আছো পথে পথে দিন যে গিয়েছে সুখে দুঃখে কত নদী বয়েছে পথে পথে দিন যে গিয়েছে সুখে দুঃখে কত নদী বয়েছে কোন ঝরে না আর ঝরে না ঝরে যায় শুধু কামনা কোন ঝরে না আর ঝরে না ঝরে যায় শুধু কামনা ও গো সুরঙ্গনা আমার ভাবনা মেলে যে পাখনা ছুঁয়ে তো ছোঁয় না কত দূরে আছো ও গো সুরঙ্গনা আমার ভাবনা মেলে যে পাখনা ছুঁয়ে তো ছোঁয় না তুমি কত দূরে আছো আমার দিদিমার মুখে শোনা ছোটবেলায় একটি ছড়া আপনারা হয়তো শুনে থাকবেন যে তেঁতুল গাছে একা নড়ে বলে একটা ভূত বাস করে বাচ্চারা দুষ্টুমি করলে তাদের কান কেটে নুন ঘষে দেয় একা নড়ে কানে করে তেঁতুল পাড়ে ছড়ে ছড়ে এক হাতে তার নুনের ভাঁড় আর এক হাতে ছুরি কান কেটে নুন ঘষে বেড়ায় বাড়ি বাড়ি এটি আমার দিদিমার মুখে শোনা তো বড় হয়ে আমি ভাবলাম সত্যি যদি একা নড়ে ভূত থাকতো এত বছর ধরে এত কান যে কাটলো কানগুলো গেল কোথায় তো আমি গবেষণা করে লিখলাম কানপুরেতে একা নোডের মস্ত বড় মকান হরেক রকম কানের সেথা কানোহারি দোকান কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান কানা ঘুষো যা কিছু হয় যত কানা কানি সব কিছু সেই একা নোড়ে করেছে আমদানি তখনও দেশ হয়নি স্বাধীন মন্ত্রী ছিলেন ডানকান একবার কানপুরে এলেন কিনতে তাঁর বাঁকান একা নোড়ে বললে দেখুন সময় দিতে হবে মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে এই না বলে একা নোড়ে দিল্লি দিল হাঁটা 6 দিন পরে ফিরে এলো চক্ষু ফাটা ফাটা বললে কেঁদে নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা অধিকারী সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা পেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়ল জীবন ও জীবিকার সন্ধানে পথে নামতে হলো পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা পেটে নানা রকমের নানা ধরনের চাবি কিন্তু যেখানে যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই লাগে না খোলে না শান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বলেন ওরে
তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি? শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। আজকাল আর ওই চাবি দিয়ে ওইসব দরজাগুলো খোলে না। তবু তুই ফেলে দিস না, যত্ন করে তুলে রেখে দিস। তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবে। সুদূর নীলে সুরের আকাশে পঞ্চম সুরে বেঁধেছ গান। সুরের বীণার মধু ঝংকারে মুগ্ধ করেছ সকল প্রাণ। মধু বসন্তে কুহুতান যেন মুখর করেছ 10 দিক। অভিনব রাগে সেরা সংরাগে মোহিত করেছ ওগো ছান্দিক। উজ্জ্বল দিন স্বপ্ন রঙিন মানুষের গান শোনালে, প্রেম বিরহ আবেগ ব্যথায় সুর বিন্যাসে ভোলালে। সুরধ্বনি সম সুর তরঙ্গ হৃদয়ে জাগায় দোলা। শিল্পী তুমি, স্রষ্টা তুমি, তোমাকে চাই কি ভোলা। সময়ের সাথে যুগ বহে যাবে এক হতে আর মোহনায়। বন্ধু তুমি চির অম্লান জগতের সুর ভাবনায়। সোনার হরিণ তোমার বাঁশিতে আপনি দিয়েছে ধরা। তাই বাংলার সুরের আঙিনা তোমার মহিমা ভরা। মানুষের পাশে তুমি দাঁড়িয়েছ অন্যায় প্রতিরোধে। মানুষের কথা বাংময় তাই তোমার জীবন বোধে। স্কাইলার্ক যেন মাটির বাসায় বেঁধেছ নিজের ঘর। কণ্ঠে নিয়েছ আকাশের গান নির্বাদ নির্ঝর। সুরের আকাশে সুখ তারা তুমি স্বর্ণ তানের মূর্ছনায়। শীত পদ্মের অর্ঘ্য সাজিয়ে নিবেদন করি তোমার পায়ে। কস্তুরী মৃগ সুরভি বিকাশে তুমি বরেণ্য, তুমি অনন্য। নিত্য নতুন সৃষ্টি সুধায় তুমি যে গো চিরধন্য। একটা লোক সব সময় আমার পিছন পিছন ঘুরঘুর করে। আমি যেখানে যাই ও সঙ্গে আছে। বাসে উঠি তো বাসে, ট্রামে উঠি তো ট্রামে, হাঁটি তো ও হাঁটি। অথচ লোকটা ঠিক আমার বিপরীত। আমার নাক খেদা, ওর নাক লম্বা। আমার চোখ ছোট, ওর চোখ টানা টানা বড়। আমার রং ময়লা, ওর রং উজ্জ্বল ফর্সা। আমার মাথায় টাক, ওর মাথা ভর্তি কালো কালো চুল। আমি বেটে, ও লম্বা। আমার ধারে কাছে কোনো মেয়ে আসে না। ওকে দেখলে মেয়েরা 180 ডিগ্রি ঘাড় ফিরিয়ে তাকায়। আমার পকেট ঢুঢু, ও 2 হাতে টাকা ওড়ায়। আমার কান্না পেলে ও হাসে, আমি হাসলে ওর চোখ ছলছল করে। আমার গলায় সুর নেই, ও দারুণ গান গায়। ঠিক আমার বিপরীত।
অথচ লোকটা আমার পিছু ছাড়ে না কিছুতে। বাসে উঠি তো বাসে, ট্রামে উঠি তো ট্রামে, হাঁটি তো হাঁটি। লোকটার উপর ভীষণ রাগ, দেখলে গা জ্বলে হিংসে। কেননা আমার যা কিছু নেই সব ওর আছে, দূর দূর করে তাড়িয়ে দিতে চাই। কিন্তু লোকটা কেবল তাকিয়ে থাকে আর হাসে। একদিন ঠিক করলুম লোকটাকে খুন করব। একটা ছুরি সানিয়ে নিল, কোমরে লুকিয়ে রাখল। তারপর যেই না পাশে এলো পুরোপুরি ঢুকিয়ে দিলুম বুকে। ও কিন্তু হাসতে লাগলো আর বলল, তাকিয়ে দেখো তোমার নিজের বুকে। তাকিয়ে দেখি রক্ত পড়ছে আমারই বুক থেকে। আমি কিন্তু মারা গেলাম সেদিন থেকে। আমাদের পরবর্তী নিবেদন সলিল চৌধুরীর একটি বিখ্যাত গান, এক হয়ে চলার গান, দেশকে রক্ষা করার গান। গানটির বিশেষত্ব, গানটি আমরা দুটি ভাষায় করার চেষ্টা করব, বাংলা এবং ইংরেজি। এবং গানটিকে ইংরেজিতে যিনি অনুবাদ করেছেন সেই বিখ্যাত শিল্পী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, হ্যাঁ এসে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় শ্রী কঙ্কন ভট্টাচার্য। একটু যদি আলোটা একটু জ্বালানো যায় হলে, কঙ্কন বাবু একটু উঠে দাঁড়াবেন। কঙ্কন বাবু উনি অনুবাদ করেছেন ইংরেজিতে, আমাদের দিয়েছেন গানটা করার জন্য। আমরা বাংলা ইংরেজি মিলিয়ে গানটা করার চেষ্টা করছি, চেষ্টা করব, ভুল তো হবেই আমাদের একটু। শুরু করছি। Mama, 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 mama,
চেষ্টা করলাম। কঙ্কন বাবু এখানে বসে আছেন, আমরা ভীষণ গর্বিত। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় শ্রী কল্যাণ শেখবরাট মহাশয় এবং অধ্যাপক শ্রমিক বন্দ্যোপাধ্যায় মহাশয়। দুর্বাদল চট্টোপাধ্যায় এসেছেন।